सर्वधर्मस्थापकस्त्वं सर्वधर्मस्वरूपकः आचार्याणां महाचार्यो रामकृष्णाय ते नमः। यथाग्नेर्दाहिका शक्ति रामकृष्णे स्थिता हियाम् सर्वविद्यास्वरूपान्तां शारदां प्रणमाम्यहम्। परतत्वे सदा लीनो रामकृष्णसमाज्ञया यो धर्मस्थापनरतो वीरेशं तन्नमाम्यहम्। कालिंदीफुल्लकमले माधवेन क्रीडारत ब्रह्मानंद नमस्तुभ्यं सद्गुरो लोकनायकः। योगानंद प्रेमानंदश्चान्ये वये च पार्षदाः रामकृष्णगत प्राणाः सर्वांस्तान् प्रणमाम्यहम्। वसुदेवसुतं देवं कंसचाणूरमर्दनं देवकी परमानंदं कृष्णं वंदे जगद्गुरुं। श्रीमद् भगवद गीता तृतीय अध्याय। आमरा तृतीय अध्याय प्रथम एवं द्वितीय श्लोक आलोचना करा हुए चे। आमादेर अर्जुनेर प्रश्नेर द्वारा ये अध्याय प्रारंभ होच्छे। अर्जुनेर प्रश्न होच्छे जायसी चेत कर्मणस्ते मता बुद्धिर जनार्दन तत्किं कर्मणि घोरे माम नियोजयसि केशव। यदि कर्म होते ज्ञान श्रेयतर बोले तुम्हार अभिमत होय ताहले तुम ए घोर कर्मे आमाके नियुक्त करितेछ केन। ए प्रश्न केन होच्छे द्वितीय अध्यायेर शेषे स्थितप्रज्ञेर लक्षण सम्पर्के बोलेछेन भगवान एवं ब्राह्मी स्थिति तार सम्पर्के बोलेछेन। आरो बोलेछेन द्वितीय श्लोके व्यामिश्रेणेव वाक्येन बुद्धिं मोहयसीव मे तदेकं वद निश्चित्य येन श्रेयोहम आप्नुयाम। संदेहोत्पादक वाक्य द्वारा अमर बुद्धि जनो विमोहित करते छो अमी जार द्वारा श्रेय पेते पारी से एक्टि तुमी निश्चय करे अमाके बोलो। तदेकं वद निश्चित्य येन श्रेयः अहम् आप्नुयाम। তুমি ঠিক করে আমাকে বলো বলে তাকে যা গুরু স্থান দিয়েছিল শিষ্যত্ব গ্রহণ করেছিল তো সেই আবার সেই কথাটাই আবার ও বলছে। এখন ভগবান কি বলছেন আমরা দেখি তৃতীয় শ্লোক। লোকেস্মিন দ্বিবিধা নিষ্ঠা पुरा प्रोक्ता मयानघ ज्ञानयोगेन सांख्यानां कर्मयोगेन योगिनां। लोके अस्मिन् द्विविधा निष्ठा पुरा प्रोक्ता मया अनघ ज्ञानयोगेन सांख्यानां कर्म योगेन योगिनाम। श्री भगवान उवाच अनघ अर्जुन के संबोधन करे बोलचिन की बोले अनघ पाप रहित निष्पाप हे अनघ लोके अस्मिन् अस्मिन् लोके
अस्मिन् एई लोके एई लोके ए जगते द्विविधानिष्ठा द्विविधा द्वि प्रकार निष्ठा पुरा प्रोक्ता मया मया अनघ अनघ आगे बोला है छे मया पुरा प्रोक्ता मया आमा कर्तृक आमा द्वारा पुरा प्रोक्ता प्रोक्ता मने उक्ता पुरा पूर्वे उक्ता उक्त हुई आचे बोला हुई आचे के बोला हुई आचे सांख्यानाम ज्ञान योगेन योगिनाम कर्म योगेन सांख्य देर ज्ञान योग द्वारा जोगी देर जोग जोगी गणेर कर्म योग द्वारा निष्ठा ब्रह्म निष्ठा साधित है जे ब्राह्मी स्थिति कोता बोला है चे से निष्ठा साधित है इखने अमरा ए दुटी शब्द प्रयोग जा करा है चे सांख्य एवं कर्म योग योगी योगेन योगिनाम कर्म योगेन योगिनाम इखने योगी शब्द प्रयोग करा है चे तापरे सांख्य सांख्या नाम योगी नाम सांख्य देर योगी देर कने सांख्य रो बोले जे षड्दर्शन मध्य वेदांत छड़ा आरेकटी जे कपिल मुनि द्वारा जे रचित सांख्य आचे से सांख्य कथा बोलचे ना जेखने सेखने की आचे से सांख्य होच्चे प्रकृति पुरुष ওখানে অনেক পুরুষ আর প্রকৃতি পুরুষের সান্নিধ্যে সব কর্ম করে কিন্তু বেদান্তে সেরকম নয় পুরুষ অনেক নয় এখানে পুরুষ একই অনেক বলে ভাস হচ্ছে মনে হচ্ছে সেই তফাৎটা আমরা মাথায় রাখতে হবে তাহলে এখানে সাংখ্য বলে কেন তাহলে বললেন সাংখ্য যে কপিল মুনি দ্বারা উক্ত হয়ে আছে ওটা পরে এসেছে কিন্তু এ যে সাংখ্য শব্দ আছে এটা জ্ঞানকে জ্ঞান বলার জন্য সাংখ্য শব্দের প্রয়োগ আগে থেকেই ছিল তার জন্য এখানে জ্ঞান যোগেন সাংখ্যানাম যারা আত্মতত্ত্ব আত্মধ্যান দ্বারা সেই ব্রহ্মকে জানতে চাইছে ব্রহ্মনিষ্ঠা লোক যারা আছে মানে তারা সাংখ্যদের মানে জ্ঞানযোগী যারা তাদের তার জন্য এখানে যোগী শব্দও প্রয়োগ করা হয়নি সাংখ্যা নাম বলে দিল যারা জ্ঞানযোগ এর নিষ্ঠাবান আছে তারা সাংখ্যা সাংখ্যরা সাংখ্যদের অথবা সাংখ্যরা তারপরে কর্ম যোগেন যোগিনাম যোগী শব্দ করা হয়েছে মানে তার মানে যোগ মানে কি যে যোগ অনুসরণ করছে সে ব্যক্তি যোগী তো এখানে কর্মযোগেন যোগিনাম মানে যোগী গণের কর্মযোগ দ্বারা বলছেন তো এখানে যোগ শব্দ গীতাতে বিভিন্ন জায়গাতে বিভিন্ন অর্থে প্রয়োগ করা হয় আমরা সেখানে ওটা ঠিকভাবে বুঝতে হয় এখানে যোগী বললে কর্মযোগী যারা নিষ্কাম কর্ম দ্বারা সে চিত্তশুদ্ধি প্রয়ত্ন করছে সে নিষ্কাম কর্মদেরকে এখানে যোগী বলা হচ্ছে পরে অন্য জায়গাতে যোগী শব্দ ধ্যান যোগী কেউ প্রয়োগ করা হয় ব্যবহার করা হয় তার জন্য সেই সন্দর্ভে আমরা আলোচনা করব এখানে এই কনটেক্সটটা আমরা ঠিকভাবে মনে রাখতে হবে এটা সাংখ্য বললে যারা জ্ঞান যোগনিষ্ঠ
এবং ইয়োগী বলে কর্মযোগনিষ্ঠ। তার জন্যই এখানে বলছেন সাংখ্যানাম জ্ঞানযোগেন যোগিনাম কর্মযোগেন। এখন আমরা টিকা অনুবাদ দেখুন। এই স্থলে উত্তরে শ্রী ভগবান বলিতেছেন লোকেস্মিন ইত্যাদি। আগে অর্জুন কে বলেছিল, ও প্রার্থনা করল তুমি তদেকম বদ নিশ্চিত্য এন শ্রেয়ঃ অহম আপ্নুয়াম। তার জন্য অর্জুনকে বলছেন ভগবান অস্মিন লোকে লোকেস্মিন ইত্যাদি এই শ্লোকের দ্বারা। অর্থ এই যে ভগবান বলছেন আমি যদি বলতাম মোক্ষ সাধনে পরস্পর নিরপেক্ষ কর্ম ও জ্ঞানযোগ রূপ দুটি নিষ্ঠা আছে, তাহলে দুটির মধ্যে যেটি মঙ্গলজনক সেই একটি বলো, তোমার এই প্রশ্ন সঙ্গত হয়। আমি তো সেরূপ বলি নাই, মানে যদি মোক্ষ সাধনে মোক্ষ প্রাপ্ত করার জন্য পরস্পর নিরপেক্ষ পরস্পর স্বতন্ত্র হয়ে কর্মযোগ এবং জ্ঞানযোগ রূপ দুটি নিষ্ঠা আছে বলে যদি আমি বলতাম, তাহলে তোমার এই যে প্রশ্ন আছে এই দুটির মধ্যে কোনটি শ্রেয় আমার জন্য শ্রেয়, তাই তুমি নিশ্চয় করো বলো, সে তখন ঠিক হতো। সেরূপ কিন্তু আমি কোনোদিনও বলিনি। কিন্তু এই শ্লোকে বলছেন লোকেস্মিন দ্বিধা নিষ্ঠা পুরা প্রোক্তময়ানাগা, আমার দ্বারা বলা হয়েছে বলছেন না, হে অনাঘা এই লোকে দুই প্রকার নিষ্ঠা আমার দ্বারা উক্ত বলছেন এখানে। কিন্তু টিকাকার এখানে বলছেন যদি আমি বলতাম মোক্ষ সাধনের জন্য পরস্পর স্বতন্ত্র রূপে নিরপেক্ষ কর্ম ও জ্ঞানযোগ রূপ দুটি নিষ্ঠা আছে বলে, তাহলে এই দুটির মধ্যে কোনটি শ্রেয় মঙ্গলজনক এই তোমার সেই একটি বলো, এ তোমার প্রশ্ন সঙ্গত হয়। কিন্তু আমি সেই রকম বলিনি, কিন্তু তবু এখানে বলছেন দ্বিধা নিষ্ঠা আছে, তার মানেটা কি দেখি। টিকা অনুবাদ দেখুন, কিন্তু ওই দুটি নিষ্ঠা দ্বারা একমাত্র ব্রহ্মনিষ্ঠাই উক্ত। ওই দুটি নিষ্ঠাও অথবা ওই দুটি নিষ্ঠা দ্বারা একমাত্র ব্রহ্মনিষ্ঠাই উক্ত হয়ে আছে। নিষ্ঠা একই ব্রহ্মনিষ্ঠাই, কারণ অপ্রধান ও প্রধান ভাবে তদ উভয়ের স্বতন্ত্র নেই, মানে একটি প্রধান আর একটি অপ্রধান ভাবে এই উভয়ের স্বতন্ত্র নাই। তাহলে কি ভেদটা কি, এর মধ্যে তফাতটা কি, কেন দ্বিবিধা নিষ্ঠা বলা হয়েছে? তো বলছেন একটির অধিকারী ভেদে প্রকার ভেদ মাত্র উক্ত হইয়াছে। একটির অধিকারী ভেদে প্রকার ভেদ মাত্র উক্ত হইয়াছে, প্রকার ভেদ অধিকারী ভেদে উক্ত হইয়াছে, নিষ্ঠাই নয়। এই দুটি নিষ্ঠা দ্বারা একমাত্র ব্রহ্মনিষ্ঠাই উক্ত হইয়াছে। এটা আরো ভালোভাবে আমরা বুঝতে পারব এটা পুরো ব্যাপারটা আলোচনা করার পরে। তো বলছেন একটির অধিকারী ভেদে প্রকার ভেদ মাত্র উক্ত হইয়াছে। এই লোকে শুদ্ধ ও অশুদ্ধ অন্তঃকরণ ভেদে দ্বিবিধ প্রকার নিষ্ঠা মোক্ষপরতা পূর্বাধ্যায়ে আমার দ্বারা স্পষ্টই উক্ত হইয়াছে। প্রকার দুটি নির্দেশ করিতেছেন সাংখ্যদের, সাংখ্যানাম বলেছেন,
সাংখ্যদের মানে শুদ্ধান্ত কর্ণদের জ্ঞানভূমিতে আরূঢ় সাংখ্যদের জ্ঞান পরিপাকের জন্য জ্ঞানযোগ দ্বারা ধ্যানাদি দ্বারা নিষ্ঠা ব্রহ্মপরতা উক্ত তানি সর্বাণি সংয়ম্য যুক্ত আসীত মৎপর ইত্যাদি বাক্য উক্ত হইয়াছে আগের অধ্যায়ে তানি সর্বাণি সংয়ম্য যুক্ত আসীত মৎপর বশেহি এসেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা বলা হয়েছিল না, যার সমস্ত সকল ইন্দ্রিয়গুলি সংয়ম করে যিনি যুক্ত, যার বশে ইন্দ্রিয়গুলি আছে তিনি তানি সর্বাণি সংয়মে যুক্ত আসীত মৎপর আমাতে চিত্ত রেখে আমার ধ্যানী করতে মত পরহ হয়ে যুক্ত আসীত উনি উপস্থিত হয়ে থাকে বলে বলা হয়েছিল। তার মানে তার অন্তকরণ শুদ্ধ হয়ে আছে, তাকেই এখানে সাংখ্য বলা হচ্ছে। যে ব্যক্তিকে সাংখ্য বলা হচ্ছে কে শুদ্ধান্ত কর্ণদের জ্ঞানভূমিতে আরূঢ়, অলরেডি উনি জ্ঞানভূমিতে আরূঢ় হয়েছেন, তার চিন্তা আত্মচিন্তাই আছে, আত্মরত হয়েছেন, সেভাবে যে জ্ঞানভূমিতে আরূঢ় সাংখ্যদের জ্ঞান পরিপাকের জন্য আরো জ্ঞান পরিপাক হওয়ার জন্য যে জ্ঞানকে প্রাপ্ত করেছেন সে আরো হস্তামলক হওয়ার জন্য। রাজা মহারাজ যখন বৃন্দাবনে খুব ধ্যান জপ করছিলেন, খুব সবসময় 15 ঘন্টা 16 ঘন্টা দিনে ধ্যান করছেন, তখন কেউ ওনাকে একজন ভক্ত ওনাকে প্রশ্ন করে, রাজা মহারাজ আপনাকে তো ঠাকুর সব দিয়েছেন, তাহলেও আপনি কেন এত ধ্যান করছেন, ধ্যান জপ করছেন? তাহলে উনি বললেন, ঠাকুর যা দিয়েছেন তাকে আরো আমার নিজের করার জন্য, ঠাকুর দিয়েছেন ওটাকে আরো দৃঢ় করার জন্য, ওটা আমার নিজেরটা করার জন্য এসব করছে। তার মানে একটি স্থিতি আরূঢ় পৌঁছে যাওয়ার পরে যে করতে হয় তখন অন্যান্যগুলোকে সব যে যা কিছু তার মনকে বিক্ষোভিত করতে পারে ওগুলোকে সমস্তগুলোকে ত্যাগ করে ধ্যানে পরিপাক করার জন্য, জ্ঞান পরিপাকের জন্য ধ্যানাদি দ্বারা যে নিষ্ঠা আছে সেই ব্রহ্মপরতা উক্ত হয়ে আছে দ্বিতীয় অধ্যায়ে। তানি সর্বাণি সংয়মে যুক্ত আসীত মৎপর বশেহি এসেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা ইত্যাদি বাক্যে উক্ত হয়ে আছে বলে এখানে আচার্য মনে করে দিচ্ছেন। ঠিক অনুবাদ দেখুন, সাংখ্যভূমিতে আরোহণেচ্ছুদের অন্তঃকরণ শুদ্ধি দ্বারা আরোহণার্থে তদুপায়ভূত কর্মযোগের অধিকারী যোগীদের কর্মযোগ দ্বারা নিষ্ঠা উক্ত হইয়াছে ধর্মাধি যুদ্ধাশ্রয়োন্যত ক্ষত্রিয়স্য ন বিদ্যতে ইত্যাদি দ্বারা। এখন এই যে দ্বিতীয় শ্রেণী, একটি হল যারা জ্ঞানভূমিতে আরূঢ় হয়েছে সাংখ্যরা, এখন সাংখ্যভূমিতে আরোহণ ইচ্ছুদের অন্তঃকরণ শুদ্ধি দ্বারা আরোহণার্থ তদ উপায়ভূত কর্মযোগের অধিকারী যোগীদের কর্মযোগ দ্বারা নিষ্ঠা উক্ত হইয়াছে। এখানে দেখুন কর্মযোগের অধিকারী বলছেন, কর্মযোগেরও অধিকারী হতে হবে, কর্মযোগেরও অধিকারী হতে হবে। সবাই কর্মযোগ করতে পারে না, কর্ম করতে পারে, সবাই তো কর্ম করতেই থাকে, ওটা পরে আসবে, ইচ্ছা না থাকলেও কর্ম করে, তার জন্য তাকে যোগ করার চেষ্টা, যোগ করার টেকনিক শিখতে হবে, কর্মযোগ, তার জন্য সে অধিকারী, তার জন্য মুমুক্ষু হতে হবে, মোক্ষের সম্পর্কে জানতে হবে, সে
জিজ্ঞাসা যখন আসবে তখন কর্মযোগের অধিকারী হতে পারে। তো এই অন্তকরণ শুদ্ধি দ্বারা আরোহণার্থে আরোহণার্থ তদুপায়ভূত কর্মযোগের অধিকারী যোগীদের কর্মযোগ দ্বারা নিষ্ঠা উক্ত হইয়াছে। এটাও দ্বিতীয় অধ্যায় হয়েছে কি ধর্মাধি যুদ্ধাত শ্রেয়ঃ অন্যত ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। ক্ষত্রিয়ের জন্য এ ধর্মযুক্ত যুদ্ধ ছাড়া আর কিছু নেই বলে, যেহেতু শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে উপদেশ করছিলেন, অর্জুন ক্ষত্রিয় এবং যুদ্ধক্ষেত্রে এই উপদেশ শুরু হয়েছে, তার জন্য ওখানে তাকে উদ্দেশ্য করে বলেছেন বলে ধর্মাধি যুদ্ধাত শ্রেয়ঃ অন্যত ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। সেভাবে যে যে যার যার যে কর্ম সে নিজের কর্মের সম্পর্কে এটা একই কথাটা অন্বয় করে নিতে হবে। অতএব তোমার চিত্তের শুদ্ধি ও অশুদ্ধি রূপ অবস্থা ভেদে এক ব্রহ্মনিষ্ঠারই দ্বিবিধ নিষ্ঠা উক্ত হইয়াছে। এষা তেভিতা সাংখ্যে বুদ্ধির্যোগে তুমাম শুনু ইত্যাদি বাক্যে। এটাও দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে। এসব আমরা এই অধ্যায়ের প্রথমে প্রথম শ্লোক যখন আলোচনা করেছি সেখানে এগুলো এসেছে। এষা তে বিতা সাংখ্যে বুদ্ধির যোগে তুমাম শুনো বুদ্ধিয়ায়ুক্তা ইয়া পার্থা কর্মবন্ধন প্রহাসিসি। এসবগুলো যখন যোগ বুদ্ধি যোগে এই নিষ্কাম কর্ম দ্বারা অনাসক্ত কর্ম কিভাবে করতে হবে তোমাকে সাংখ্য বুদ্ধি বলা হয়েছে, এখন যোগ বুদ্ধি তো ইমাম শুনো যোগে বুদ্ধি সাংখ্যে বলা হয়েছে যোগে বুদ্ধি শুনো বলেছিলেন ভগবান। তো এখানে একটি কথা আমরা খুব ভালোভাবে বুঝতে হবে, মনে রাখতে হবে। এই খুবই বৈচিত্র্য কি আমরা যখন ব্যবহারিক জগতে কোনো কিছু কাজ করতে গেলে অথবা কোনো কিছু উদাহরণের জন্য আপনি একটা যদি একটি বাড়ি আপনারা বাড়ি করতে যাচ্ছেন বাড়ি বানাচ্ছেন তখন আম্বানি 20 ফ্লোরের বাড়ি বানিয়েছে বলে ওটা শ্রেষ্ঠ, যে আরেকজন এখানে গরিব মানুষ আছে খুব ছোট 1 বেড অথবা 2 বেড হ্যাঁ কিচেন ওটা কি কি বলে একটা আছে 2B কি বলে ওগুলোকে সেরকম ছোট কেন, এটা এটা এর থেকে ওটা শ্রেয় আম্বানির বাড়ি যেমন আছে সেরকমই যা শ্রেয় সেটাই করতে হবে, যেটা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ এটা গ্রেট বেটার বেস্ট ওটা করতে হবে বলে আমরা কি করি করি না, তাই না? কারণ তখন আমরা সেখানে আমরা আমাদের সামর্থ্য সম্পর্কে খুব ক্লিয়ার আছে, আমরা ক্ল্যারিটি আছে স্পষ্ট আছে কি আমি সেভাবে চিন্তাও করতে পারছি না পারবো না, স্বপ্নেও দেখতে পারবো না, স্বপ্নেও সেভাবে আমি ভাবতে পারি না আমি আম্বানির মতো বাড়ি আমি করতে পারবো। অথবা একটা গাড়ি কিনতে যাচ্ছেন, একটা কি মার্সিডিস কার অথবা আর কিছু নতুন কি কি গাড়িগুলো এসছে ভালো একটা গাড়ি মার্সিডিস বেঞ্জ আগে বলতো এখন কি আরও ভালো গাড়িগুলো থাকতে পারে, সেটা খুব ভালো সব গাড়ি থেকে বলে ওটা কিনবেন নাকি না আমার সামর্থ্যটা হচ্ছে একটা স্কুটি নেওয়ার মতোই বলে স্কুটি নেবেন। এখানে যেটা শ্রেষ্ঠ ওটাই করি ওটা ভালো গ্রেট ওটা বলে করতে যাই না, কারণ এখানে আমাদের খুব ক্ল্যারিটি আছে আমার নিজের ক্ষমতা নিজের সামর্থ্যের সম্পর্কে। কিন্তু খুব আশ্চর্যের বিষয়ে ব্যাপার যে আধ্যাত্মিক জগতে যখন আসে সবাই কিন্তু খুব নিজেকে সামর্থ্যবান মনে করে, সাংখ্য এবং কর্মযোগা সবাই নিজেকে জ্ঞানযোগে আমি এ করব যেটা ভালো বলে মনে হয় একটা প্রশংসার রূপে দেখা দেখলে একটা একটা কোথাও শুনল অথবা একটা পড়েছে তো দেখেই সবাই চিন্তা করে
আমি না এই যে এটা বেস্ট আছে, যেটা বেস্ট ওটাই করব। সবাই ডাইরেক্টলি ধ্যান করে সমাধি, নির্বিকল্প সমাধি এই হয়ে যেতে হবে, অথবা ভাব হয়ে সবাই ঠাকুর দর্শন দীক্ষা হয়েছে আজকে, এই নেক্সট উইকের মধ্যে ওদের ঠাকুরের দর্শন হয়ে যাবে। অনেকে আবার অনেক কিছু বলতে থাকে, আমি এই দর্শন পেয়েছি ওই দর্শন পেয়েছি। যারা ঠিক ঠিক সাধক আছে, খুবই প্রামাণিক এবং সিরিয়াস যারা সাধক আছে, তাদেরকে এভাবে বেশি হয় না। যারা খুবই এমনি ভাবুক হয়ে যায়, তারা অনেক ইমোশনাল হয়ে থাকে, তাদেরকে অনেক রকম মনে হয়, ওগুলোকে দর্শন করে মনে বসে পড়ে থাকে। তো আধ্যাত্মিক জগতে, আধ্যাত্মিক জীবনে যখন আলোচনা হয়, সেখানে কিন্তু কেউ নিজের সামর্থ্যটা ঠিকভাবে বুঝতে চেষ্টাও করে না। সবাই কিন্তু কোনটি ভালো, কারণ এই সংস্কৃত ওয়াংময় লোকে একটা শব্দগুলো প্রয়োগ হয়, কোন একটা বিষয়ে সম্পর্কে বলার সময় আধামা মধ্যমা উত্তমা অধিকারী বেদেও বলে আধামা অধিকারী, মধ্যম অধিকারী, উত্তম অধিকারী। আর জপের সম্পর্কে বলার সময় জপ জোরে জোরে করা আধামা, জাস্ট একটা কাকিও যাতে শুনতে না পারে, কিন্তু আমি আমার লিপস মুভমেন্ট করে যে নিজেকে যাতে আমি বুঝতে পারি এটা করে করা মাধ্যমা। আর কোনো মুভমেন্ট নেই, মনে মনে ভিতরে ভিতরে করছে, ওটা উত্তমা ধ্যান, উত্তমা সাইলেন্ট ধ্যান, শিলার মতো বসে সমঙ্কায় শিরোগ্রীবম ধারয়ন্ন অচলম স্থির সম্প্রেক্ষ নাসিকাগ্রম স্বম দিশ্চানবলোকয়ন। ষষ্ঠ অধ্যায়ে ভগবদ্গীতাতেই আসবে ধ্যানযোগ, খুবই সুন্দর বর্ণনা ওখানে ধ্যান কীভাবে করতে হবে। তো এসব শোনার পরে কি মনে হয়, সবাই একটা আমি একেবারে অন্যগুলোকে সব ত্যাগ কর্ম অর্ম সব ছেড়ে দিয়ে আমি একেবারে ধ্যানযোগী লেভেল, নিজেকে একটা হাই লেভেলে দেখতে সবাই পছন্দ করে। আমরা সব সময় একটা সিচুয়েশন রিয়ালিটি হকিকত বলতে হকিকত সমজনা চাই, আই শুড নো মাই দি রিয়ালিটি মাই কন্ডিশন, আমি কোথায় দাঁড়িয়ে আছি। এইসবগুলো পরে আমরা বুঝতে পারবো এক একটা শ্লোকে আস্তে আস্তে আমরা, তার জন্য আমরা বুঝতে হবে প্রথম সিঁড়িতে কি, সিঁড়ি যখন উঠছে আমরা প্রথম স্টেপ থেকেই উঠতে হবে, হঠাৎ এখান থেকে আমি 10টা স্টেপ জাম্প করব, বেশি দিন ওখানে টিকতে পারে না, পড়ে যাবে। মানে যদিও তার মানে বলছি না ধ্যান করবেন না বলে বলছি না, ধ্যানের অভ্যাস করছি বলে আমি বুঝতে হবে, আমি জানতে হবে আমি ধ্যানের অভ্যাস করছি, জপ করছি। তার জন্য আমি অনেক সময় আমরা জপ যদিও মনে অন্যরা যাতে শুনতে না পারে ওরকমই করতে হয়, কিন্তু যদি আপনারা চান্স পান, যখন বাড়িতে কেউ নেই, আপনি একটা ঘরে আলাদা করে আছেন, কেউ শুনতে পারে না আগেই ঠিক করে নিই, কারণ ওই মন্ত্রের একটা পবিত্রতা স্যাংটিটি মেনটেন করার জন্য ওটাকে রহস্যভাবে রাখতে হবে বলে, আর কিছু নেই, আর কোনো কারণ নেই। আর আপনার মুখ থেকে শুনলো কেউ, আর ওর উপরে আমাদের লোক কেমন সবাই উপদেশ দেওয়ার জন্য, আপনারা ভারতীয়রা তো বিশেষ করে আমরা সবাই গুরু হতে চাই। একটু কোনো বই একটা গ্রন্থ পড়লো অথবা কোনো একটা দুটো লেকচার শুনলো, এখন ইউটিউবে দেখলো, সবাই গুরু হতে চাই, কেউ মেডিটেশন করছে, কেউ স্পিরিচুয়ালিটি একটু ফলো করছে, তো এরা গিয়ে ওদের মাঝখানে আচ্ছা আপনি কি করছেন, ও না না এটা না এরকম করতে হবে, উনি এরকম বলেছেন, স্বামীজি এরকম বলে নিজে নিজে শুরু করে দিল। নিজের কিছু হয়নি, নিজেই কিছু জানে না, কিন্তু মনে করবে খুব বড় কিছু জানি। এইগুলো তার জন্য বলা হয় তোমার যে গুরু তোমাকে যা বলেছেন ওটাকে গুপ্তভাবে করো, অন্যদেরকে যে দেখাতে হবে না। একটা হচ্ছে দেখানোতে একটা সমস্যা আছে, আর যদি আপনি বাইরে প্রকাশিত করলেন তখন অন্যরা এরকম এসে কমেন্ট করবে কি করবে, ডিস্টার্ব হবে। আর তার একটা মন্ত্রের একটা পবিত্র আছে স্যাংটিটি, ওটা মেনটেন করতে।
তো কি বলছিলাম, যদি আপনি একটা অপরচুনিটি পান, কেউ নেই এরকম একটা ব্যবস্থা নিজেকে করে নিয়ে আস্তে আস্তে নিজে শোনার মতো ওই মন্ত্রকে ওম ওম যা মন্ত্র আছে ওটাকে একটু অল্পক্ষণ 5 মিনিট 10 মিনিট 15 মিনিট একটু নিজে শোনার মতো যদি করে তারপরে চুপচাপ থাকুন, কি হবে মনে মন্ত্রটা অটোমেটিক্যালি হতে শুরু। এটা কেন বলছি, আমরা অনেকে মনে করি আমরা ডাইরেক্টলি ধ্যান করব, ভিতরে ভিতরে সাইলেন্ট হয়ে যাব, স্টিল হয়ে যাব, মনটাকে স্থির করে নেব, সেটা বলে অনেক রকম ভাবে। যখন চেষ্টা করি তখনই আমরা জানি, যে চেষ্টা করেছে সেই বুঝে, যারা জানে না ওরা অনেক কিছু বলবে, এই মনটা না একেবারে হ্যাঁ ওটাকে স্থির করে নিতে হবে, এ ও বলে বলবে, কিন্তু যে প্র্যাকটিক্যালি করেছে, যে সে পথে গেছে, ও জানে ওটা কত কঠিন। অত যে যেও কেউ চেষ্টাও করেছে, মন্ত্র জপ করতে বসেছে মনে মনে করব বলে করছে, শুরু করলো, শুরু করে 30 সেকেন্ড 45 সেকেন্ড ম্যাক্সিমাম 60 সেকেন্ডের মধ্যে মনটা অন্য কোথায় চলে গেছে, কেউ কিছু বলেছিল সে কোথায় এসে গেছে, অথবা অফিসের কোনো কাজ এসে গেছে, অথবা সে আমার বন্ধু কিছু বলেছিল, আমার আত্মীয় স্বজন কিছু বলেছিল, অথবা হঠাৎ একটা না ওই একটা কাজ ইম্পর্টেন্ট কাজ মনে পড়ে যাচ্ছে, ওটা কাজ শেষ করে তারপরে বসবো, একটু আরো ফ্রি হয়ে বসবো বলে মনটা চলে গেল মন। তার জন্য আমি অধম মেথডই যে আওয়াজটা শোনার মতোই যে আছে একটু জোরে বলা মন্ত্রকে, সে হলেও চলবে। আধমা বললে এখানে খুব তুচ্ছ লোক তিরস্কারে বলছে না, ওখানে ওটা বলা হচ্ছে স্টেজ 1 স্টেজ 2 স্টেজ 3 এরকম আপনি ধরতে পারবেন, মানে লেভেল 1 লেভেল 2 লেভেল 3 অথবা প্রাইমারি সেকেন্ডারি অ্যাডভান্স। প্রাইমারি বললে তো কোনো অপমান নেই তো, কিন্তু আমাদের সংস্কৃতি আধমা বললে আমরা খুব অধম লোক বলে আমরা শব্দ, কিন্তু এখানে সংস্কৃতি যখন একটা মন্ত্র জপ করার সম্পর্কে বলছেন অথবা কোনো একটা অধিকারী বেঁধে বলছেন, ওকে মানুষকে তিরস্কার করে বলছে না সংস্কৃত ওয়াংময়ে, ওরা বলছে প্রাইমারি লেভেল মানে বাচ্চারা আধমা, বাচ্চাদেরকে তিরস্কার করছেন এখানে। আধমা মানে ও ওর ক্ষমতা কম আছে, যার ক্ষমতা মডারেট আছে ও মিডিয়াম মডারেট, যে অ্যাডভান্সড আছে, অ্যাডভান্স লোককে আধম লেভেলে করা উপদেশ করা যাবে না, তো এই অধিকার এবে। তো বলার উদ্দেশ্যে আপনারা চেষ্টা করে দেখতে পারবেন, কিন্তু ওই যে গুরু বলেছেন অন্যরা যাতে শুনতে না পারে এইটা কিন্তু মেনটেন করতে হবে, 5 মিনিট আর 10 মিনিট আর 15 মিনিট অথবা আধ ঘন্টা, যারা বেশি মেডিটেশন করে তারা এটা করে তারপর চুপচাপ বসে দেখুন, আপনার যে বাহ্য মনটা বহির্মুখ হয়ে যাচ্ছিল অথবা বাহ্য ডিস্টার্বেন্সগুলো যা হতো, বাইরে কেউ আওয়াজ করতে থাকলেও আপনার ওটা শোনার ইচ্ছা হয় না, মনটা একরকম আনন্দে একটা একটা রস পেয়ে যায় ভেতরে ভেতরে, তো তখন মনটা ওই শব্দটাই ভিতরে চলতে থাকবে, ওই মন্ত্রই চলতে থাকবে, ওই শব্দটা আপনি ভিতরে শুনতে শুরু করে দেবেন, তো অটোমেটিক্যালি আপনি অধম থেকে উত্তমতে চলে এলেন। তো উত্তম হওয়ার জন্য অধম অধম থেকে শুরু করে কোনো খারাপ কিছু নয়। তো এটা হলো আমরা লোকেস্মিন দ্বিধা নিষ্ঠা পুরা প্রোক্তময়ানগা জ্ঞানয়োগেন সাংখ্যানাম কর্মযোগেন যোগিনাম অধিকারী ভেদে, যে সাংখ্যদের জন্য জ্ঞানযোগ এবং যোগী অথবা কর্মযোগীদের জন্য কর্মযোগ উক্ত হয়ে আছে বলে ভগবান বললেন। এরপরের শ্লোকটি আমরা পরে দেখব। ওম শান্তি শান্তি শান্তিঃ হরিঃ ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।